এবার শঙ্কর প্রভু দিয়েছে মনে ভোজন হেমস্থল এই হেমস্থল যে মনসার যত নায়ক নদীকে করবো সংস্কার যতদিন হেমস্থল থাকবে আমার কাছে আসতে পারবে না দুষ্ট মনুষ আমার চাপাবে না করে দেখি কি করতে পারো মরি জয় শিব শম্ভু জয় শিব শম্ভু জয় শিব শম্ভু আমি একমাত্র পুত্র লক্ষ্মীন্দরকে পেয়েছি মা আজ পুত্র লক্ষ্মীন্দরকে পেয়ে আমি সবই কষ্টের কথা ভুলে গেছি মা গো আমি তোমার চরণে প্রতিদিন পূজা করে যাব মা শুধু আমার পুত্র লক্ষ্মীন্দরকে তুমি ভালোভাবে দেখো মা তুমি ভালোভাবে দেখো দেবতার মন্দিরে দেবদাসী হয়ে মাগো পুরি বন্ধু মা
পুজোর আয়োজন করতে এসো এসো পয়দা প্রতিমানা ফুলো জো ও তোমারি পূজা করি মাগো মন্দিরের ভিতর এ কার কণ্ঠস্বর এতো সরকার কণ্ঠস্বর ভেসে আছে আমার কর্ণে কিসের পুজো করছো আমার শিবের মন্দিরের পাশে দেখি এসো এসো পয়তা প্রতিমা দেখি পূজো করছে যাই শিবের মন্দিরে দেখি কিসের পূজো করে এ কি সোনিকা সোনিকা স্বামী তুমি শিবের মন্দিরের পাশে কিসের পূজো করছো বাবু জানো আমি জি আজ কথা বলতে বলতে থেমে গেলে কেন বলো সোনিকা তুমি কিসের পূজো করছো ওগো তুমি তো নিশ্চয়ই সংসারের মঙ্গলের জন্যই পূজো করছো এই পৃথিবীর যত নারীরা রয়েছে সকলেই সংসারের মঙ্গলের জন্য পূজো করে কেউ মা পার্বতীর পূজো করে কেউ মহামায়ার পূজো করে কেউ লক্ষ্মীর পূজো করে কিন্তু তুমি কিসের পূজো করছো ওগো জানো আমি সংসারের মঙ্গলের জন্য আজি আমি আমি যে মা মলেশ্বর পূজো করছি পূজো আমি দেখতে পারি যে আমার চির শত্রু হয়েছে তার পুজো করছো তুমি এই শিবের মন্দির পাশে যাও সোনিকা যাও এই মনসার পুজো এই মুহূর্তে তুমি জলের সাথে বিসর্জন করো না গো না ওকে তো বলো না তুমি তো জানো আমি মায়ের দায়ে একমাত্র পুত্র লক্ষ্মণকে পেয়েছি আজ কি করে মায়ের পুজোকে আমি জলে বিসর্জন করবো সোনিকা তুমি কি ভুলে গেছো সেই কথা বাণিজ্য করতে গেছিলাম সিংহল পাটরে ছল করে মনসা আমাকে বন্দী করে রেখেছিল ওই চন্দ্রদ্রোণ রাজার কারাগারে আমি ছিলাম 12 বছর ধরে ফিরিবার কালে ওই সাগর জলে কুম্ভীরের মাথায় মনসা দেখা দিয়েছিল আমায় বলেছিল চাঁদ পুজো দেও মরে আমি বলেছি না সেই সাগরে এক এক ডুবাই বলে চন্দ্রিঙ্গা ধন ঘরে এসে দেখি সোনিকা পুত্র মেরেছে যেই হাত দিয়ে পুজি আমি শিব প্রামাণ সেই হাত দিয়ে না পুজব মনসার চরণ এই মনসার পুজো তুমি করো বিসর্জন তুমি আমায় ক্ষমা করো আমি মায়ের পূজার মন্ত্র জানি আমি বিসর্জন করতে জানি না মনসা পূজার মন্ত্র জানো বিসর্জন করতে জানো না তবে ব্যাস তোমার মনসা পূজাকে কিভাবে বিসর্জন করতে হয় আমার এই হাতের হ্যান্ডাল দিয়ে তোমার মনসার ঘট আমি ভেঙে করব চূর্ণ একবার মা বলে দেখে দেখো না সবই মা না মেরি কি আমি সন্ধ্যা পারি যাকে আমি দেখতে পারিনি আর পুজো করছো তুমি যাও সরকার এই মনসার পুজো আমি কিছুতেই হতে পারবো না
যদি পারে একবার মায়ের শরণে এসো দেখবে মা আমাদের বিপদের হাত থেকে রক্ষা করবে হে সরিতা এত শতবার বুঝে বলেছি তবু মনসার বুঝে তুমি বিসর্জন করতে পারবে না আমি আমার সন্তানকে বিসর্জন করছি তোমার মনসার ভোট আমি ভেঙে করব চুরমার সব জগমিরা দলক্ষিণে কে বলছে চাঁদ পুজো দাও মরে দেবী না কোন দাও রবি ভূত রবি চাষনি কেন মোর হাতে পূজনিত হয়েছে বেকুন এ সব চাঁদ সদাগরের কাছে কি চাও তুমি আমার সামনে সেই করেছি চাঁদ কি নাম তোমার আস্তিক জননী শিবের নন্দিনী নাম মরি পদ্মাবতী ও তোমার নাম পদ্মাবতী তবে কি অভিপ্রায় আছে চাঁদ সদাগরের কাছে ত্রিজগতে যত দেবদেবী আছে সবার পূজা হয় মোর পূজা কেহ নাহি করে কি বলতে চাও তাই তো বলি চতুরী পূজুরি পূজুরি মরি ওরে বাঙ্খুরি কানি কি করে ভাবলে যে আমি চাম্পকের চাঁদ হয়ে তোমার বলে পুষ্পাঞ্জলি দেব বের হয়ে যাও বের হয়ে যাও মোর ভাগ্যে এর চৌদিক বেশি কি হইতে পারে তবু ধনের মনে না হইবে জান বের হয়ে যাও বের হয়ে যাও চাম্পক নগর থেকে আছে মরে ওরে ঝামনা ভাতারি সর্বংশ মারিয়া যদি করব রে নির্মল তবু না দেব তোমার চরণে আমি জল আর কি করবে পারবে না খেতে পাদ বলহর মন্ড ঘর আনিব ধনন্তরি এক রাত যদি আমি প্রভাত করতে পারি কি করতে পারে সেই কুচঙ্গি মরে কানি যতদিন চাম্পকনা বলে চাঁদ বেঁচে থাকবে ততদিন হতে কেউ মনসার পুজো করতে পারবে না করিল প্রতিজ্ঞা না করিব লঙ্ঘন ত্রিবাদে সেজে যাব যাব তো জীবন